সামারস্ল্যাম 2021 বিগেস্ট অ্যান্ড শকিং রিটার্ন বিস্টিন কার্নের ব্রক লেসনারের এবং রোমান রেন্সকে কনফ্রন্টেশন। এরপর থেকে আমরা এটা প্রায় সিউরিটি মানতে পারি যে রোমান ভার্সেস ব্রক লেসনারের 2021 এর মধ্যে অবভিয়াসলি ডাব্লিউডাব্লিউ একটি ম্যাচ করাবে। তবে আমি তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম যে ম্যাচ যদি করায়ও তাহলে সেটা এক্সট্রিম রুলস এর মধ্যে হবে না। এক্সট্রিম রুলস এ রোমান রেন্সের কে অপোনেন্ট আসবে সেই নিয়ে আমি কালকের ভিডিওতে বলেছি, তোমরা অবভিয়াসলি সেই ভিডিওটি দেখতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্কটি দিয়ে দেবো। এবং আমরা জানি যে রোমান এবং ব্রক লেসনারের যে রাইভালরি সেটি পাস্ট আছে এবং হিস্ট্রিতে আছে, এবং আমরা জানি যে একে অপরের এগেনস্টে যখন আসে এই দুই সুপারস্টার তখন তারা কতটা খতরনাক হয়ে পড়ে। এবং আমরা এটাও দেখেছি যে সামারস্ল্যামে যখন ব্রক লেসনার রিটার্ন করলো তখন কিন্তু পল হেইম্যান এই দুই সুপারস্টারকে আটকাচ্ছিল যাতে তারা একে অপরের সঙ্গে অ্যাটাক না করে ফেলে, একে অপরের সঙ্গে যেন ব্রল না সৃষ্টি করে ফেলে, কারণ এটা পল হেইম্যান ভালো করেই জানে। এবং আমরা যদি এই দুই সুপারস্টারের রিসেন্টলি 2021 এর মধ্যে কোনো একটি স্টোরি লাইন অ্যাঙ্গেল দেখি বা কোনো যদি একটি ম্যাচের বিল্ড আপ দেখি তাহলে কিন্তু এখানে পল হেইম্যানের ইনভলভনেস অবভিয়াসলি থাকবে, কারণ পল হেইম্যান এই দুই সুপারস্টারকে কিন্তু ম্যানেজ করে ফেলেছে। ফার্স্টে আমাদের ব্রক লেসনারকে ম্যানেজ করেছে, রিসেন্টলি রোমান রেন্সকে ম্যানেজ করছে, এবং এরপর থেকে আমরা এই স্টোরি লাইনের মধ্যে সব থেকে বড় যেই ইনভলভনেস দেখতে পাবো সেটি কিন্তু আমাদের পল হেইম্যানকে দেখতে পাবো। এবং এই ম্যাচের এবং এই স্টোরি লাইনের মধ্যে আমরা এটা সবসময় জানার চেষ্টা করব যে পল হেইম্যান গাই কে হবে, সেটা রোমান রেন্স হবে না আমাদের বিস্টিন কার্নের ব্রক লেসনার হবে। আমরা যদি পল হেইম্যানের পাস্ট এবং হিস্ট্রি দেখি তাহলে কিন্তু আমরা এটা জানতে পারবো যে পল হেইম্যান তার আগেও যে সব অ্যাডভোকেট ছিল এবং এমপ্লয় ছিল তাদেরকে কিন্তু ধোকা দিয়েছে, যেমন আমাদের সিএম পাঙ্ককে ধোকা দিয়েছে, বিস্টিন কার্নের ব্রক লেসনারকেও ধোকা দিয়েছে। তো এরপর থেকে আমরা কিন্তু এটা একদমই মানতে পারি না যে পল হেইম্যান রোমান রেন্সকে ধোকা দেবে না। রোমান রেন্স রিসেন্টলি একটি ইন্টারভিউর মাধ্যমে বলেন, ইন্টারভিউটি ছিল আমাদের সামারস্ল্যামের আগের ইন্টারভিউ, সেখানে রোমান রেন্স বলেন এবং 100% কনফার্ম থাকেন এবং 100% তিনি পুরো সিউরিটি থাকেন যে পল হেইম্যান তিনি কখনই ব্রক লেসনারের সঙ্গে যাবেন না, তিনি রোমান রেন্সের এগেনস্টে যাবেন না। এখানে রোমান রেন্স এটি বলেন যে ব্রক লেসনারকে ডাব্লিউডাব্লিউই এর মধ্যে পল হেইম্যান ম্যানেজ করতো, সেটি ছিল পল হেইম্যানের পাস্ট এবং সেটি ছিল পল হেইম্যানের হিস্ট্রি। এবং পল হেইম্যানকে আমি নিয়ে এসেছি রেলেভেন্ট অফ আইসল্যান্ডের মধ্যে এবং আমি পল হেইম্যানকে সেই মজাটা দিতে পেরেছি, সেই সুখটি দিতে পেরেছি। অর্থাৎ পল হেইম্যান আমার এগেনস্টে কখনোই যাবেন না, অর্থাৎ পল হেইম্যান রোমান রেন্সের সঙ্গেই থাকবেন। এটা রোমান রেন্সের কথা, এটা রোমান রেন্সের এটা কনফিডেন্ট, এটা কিন্তু পল হেইম্যানের নয়। পল হেইম্যান সবসময় সেটাই করে যেটা তার ভালো লাগে এবং যেটা কোম্পানির ভালো লাগে, ডাব্লিউডাব্লিউ স্টোরি লাইনের অ্যাঙ্গেল ভালো লাগে। তো এখানে আমি কথা বলবো যে রোমান রেন্সের এগেনস্টে পল হেইম্যান আদৌ যাবেন কিনা। তো দেখো ব্রক লেসনার যে গিমিকটা নিয়ে এসছে, যেই লুকটা নিয়ে এসছে, সেখান থেকে আমরা এটা বুঝতে পারছি যে ব্রক লেসনার কিছুটা হলেও কিন্তু ফেস আছেন, কারণ রোমান রেন্স ভার্সেস ব্রক লেসনারের যদি ম্যাচ করাতে হয়, রোমান রেন্স এখন ডাব্লিউডাব্লিউ এর মধ্যে টপ হিল, তিনি ট্রাইবাল চিফ, তিনি হেড অফ দ্য টেবিল। তো এখানে যদি ব্রক লেসনারকে রোমান রেন্সের এগেনস্টে আনতে হয় তাহলে কিন্তু ব্রক লেসনারকে কিছুটা হলেও ফেস দেখাতে পারে ডাব্লিউডাব্লিউই, এবং ব্রক লেসনার এখানে কিন্তু নিজেই প্রোমো কাটিং করতে পারেন, বা এখানে ব্রক লেসনার এমনটাও করতে পারে যেখানে তিনি প্রোমো কাটিং কম করলেন এবং তিনি কাজ বেশি করলেন। এখানে রোমান রেন্সের এগেনস্টে এক্সট্রিম রুলসে ডাব্লিউডাব্লিউ অন্য কোনো সুপারস্টারকে আনতে পারে এবং এরপর থেকে ব্রক ভার্সেস রোমান রেন্সের একটি ম্যাচ বা স্টোরি লাইন অ্যাঙ্গেল দেখাতে পারে। এবং আমার মনে হয় যে এখনই পল হেইম্যান রোমান রেন্সের এগেনস্টে যাবেন না, পল হেইম্যান তখন রোমান রেন্সের এগেনস্টে যাবেন যখন ডাব্লিউডাব্লিউ রোমান রেন্সকে অ্যাজ এ হিল সুপারস্টার থেকে অ্যাজ এ ফেস সুপারস্টারে কনভার্ট করবেন। সেটি হতে পারে রাসেলমেনিয়া 38 এ যখন রোমান ভার্সেস দা রকের ম্যাচ হবে, তখন হয়তো রোমান রেন্স ফেস সুপারস্টারে কনভার্ট হতে পারে, বা হয়তো এরমও হতে পারে যেখানে রোমান রেন্স 39 অর্থাৎ রাসেলমেনিয়া 39 এ যখন ব্রক লেসনারের সঙ্গে বা আরো অন্য কোনো সুপারস্টারের সঙ্গে ম্যাচ রেসেল করবে এবং তখন হয়তো রোমান রেন্স হিল থেকে ফেসে যেতে পারে, এবং ঠিক তখনই আমাদের পল হেইম্যান রোমান রেন্সের এগেনস্টে যাবে। পল হেইম্যান কিন্তু এখনই রোমান রেন্সের এগেনস্টে যাবেন না, এবং রোমান রেন্স যখনই হারবেন, যখন ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপটি হারবেন, তখন কিন্তু রোমান রেন্স ইউনিভার্সের কাছ থেকে ডাব্লিউডাব্লিউ ফ্যান্সের কাছ থেকে কিন্তু সিম্প্যাথি গেইন করবেন। এবং ব্রকের সঙ্গে যদি রোমান রেন্সের 2021 এর মধ্যে ম্যাচ হয় তাহলে আমি বলবো ব্রক লেসনার সেই ম্যাচটির মধ্যে কিন্তু জিততে পারবেন। এখানে পল হেইম্যান ব্রক লেসনারকে অবভিয়াসলি ধোকা দেবে, এখন রোমান রেন্সকে পল হেইম্যান ধোকা দেবেন না। এবং আমরা যদি পুরোপুরি ভাবে রোমান রেন্সের এই স্টোরি লাইনটি দেখি বা রোমান রেন্সের হিল থেকে ফেস সুপারস্টারে কনভার্ট হওয়াটা দেখি, যে রিউমার্স গুলো আমরা আগে পেয়েছি সেটাই যদি আমরা দেখি তাহলে আমরা এটা জানতে পারবো যে জিমি উসো তিনি আমাদের রোমান রেন্সের এগেনস্টে যেতে পারেন, এবং রকের সঙ্গে যখন রোমান রেন্সের ম্যাচ হবে ঠিক তখন আমাদের পল হেইম্যান বা জিমি উসো তারা এগেনস্টে যেতে পারেন আমাদের ট্রাইবাল চিফের। এবং আমার মতে 2021 এ যদি রোমান ভার্সেস ব্রক লেসনারের ম্যাচ হয় তাহলে পল হেইম্যান রোমান রেন্সের সঙ্গে থাকবেন এবং ব্রক লেসনার সেই ম্যাচটি হেরে যাবেন। এরপর ব্রক লেসনার যখন নিজের যে বিল্ড আপটি যখন গেইন করবেন এবং নিজের যে হারার পর তো তাকে জিততে হবে, ঠিক তখন আমাদের ডাব্লিউডাব্লিউই এর কর্মকর্তা ভিন্স ম্যাকম্যান তখন আমাদের ব্রক ভার্সেস ববি ল্যাসলির একটি ম্যাচ করতে পারে ফর দ্য ডাব্লিউডাব্লিউ চ্যাম্পিয়ন
চ্যাম্পিয়নশিপ ম্যাচ এবং সেটা হতে পারে হয়তো রেসেলম্যানিয়া 38 এর মধ্যে এবং রোমান ভার্সেস ব্রক লেসনারের ম্যাচ হবে 2021 এর মধ্যে হয়তো ক্রাউন জুলে আর না হলে হয়তো সার্ভাইভাল সিরিজের মধ্যে। তো এই ছিল আজকের ভিডিও কেমন লাগলো তোমরা অবভিয়াসলি বলবে। আশা করি আমি তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার করতে পেরেছি রোমান এবং ব্রক লেসনারের 2021 এর ম্যাচ সম্পর্কে বা তাদের স্টোরি লাইন সম্পর্কে। তো হ্যাঁ, এই ছিল আজকের ভিডিও কেমন লাগলো তোমরা অবভিয়াসলি বলবে। ভালো লাগলে একটি লাইক এবং করে দিতে পারো চ্যানেলটি সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ টিল দেন টেক কেয়ার এন্ড বাই বাই।